जय माता श्रीमदान दक्षिणा कालिका नम आज के आिंह राशि ने मे मास 2024 कि रहस्य घटते चले जीवन आपनर एतटा परिवर्तन कि परिवर्तन भावते पर ना जीवने कि ढल नामते चले अपना जीवने भावते पर ना अपना जीवने कतटा अवनति नामते चले खूब सावधान थकून यतटा अवनति अपना लाइफे नेमे आसते चले से एक कारण सप्तमी शनि प्लस मंगल द्वितीय केतु आपनर मानसिकतार जो मैं मेन्टालिटर जो रागर जो क्षोभ हमें क्योंकि सिंह लग्न सिंह राशि दुटो नहीं क्योंकि बोलो टोटाल क्योंकि भलोभ सुनबें जर द्वितीयस्थ केतु बर्तमान गोचरे अष्टमस्थ राहु स्किन डिसीज स्किन प्रॉब्लम चर्म रोग मुखर मध्य को घा जतियों समस्या कैंसार बोलना हक हवा समय क्योंकि प्रचुर कैंसार जतियों रोग पचनशील को रोग अपने क्योंकि मुखर मध्य क्योंकि होते पारे सावधान थकूँ यतटा अवगत नामते चले जीवने अपना टेंशने डिप्रेशने आपनी किन्तु पूरा शेष हो जाबेन डिप्रेशन आर टेंशन कि भावे कि करब कि चलबे जदि आपनार बृहस्पति भलो थाके तो क्षेत्रे किन्तु अतीब शुभ फल मे मासे जेहेतु बृहस्पति आपनार दिके दृष्टि करबे तार दरुन मुखेर दिके किछुटा समस्या मिटलेओ अष्टमस्थ राहु समस्या किन्तु बृद्धि करबे रोगेर प्रकोप बृद्धि पाबे रोग बृद्धि पाबे टेंशन बृद्धि पाबे दाम्पत्य कलह दृष्टि पाबे जदि प्रेम करें प्रेमिकार सहित आपनार डिस्टेंस तैरी करबे आपनार दोषे करबे आपनार गोआर तुमि रागेर जन्य करबे डिस्टेंस तैरी दाम्पत्य कलह डिस्टेंस तैरी करबे अपनी एम कुछ बिहेव करबें हजबैंड संगे हजबैंड वाइफ जी हजबैंड संगे बिहेव करब से क्योंकि अपना प्रति मैं राग खूब एक विषणता जगह क्योंकि से तैरी कर आपनर व्यवहारे कि तैरि कर अष्टमत राहु प्लस शुक्र आपनी सब समय जो चाहन जो हमें एक रिलैक्सेबल थकब एकटू परिचालना करब से क्योंकि बंध से जगह अपना बंद करते हैं बंद जो ना करें सांसारिक लाइफ क्योंकि अपना नष्ट होते बाध्य सिंह लग्न सिंह राशि क्षेत्र बोल खूब सावधान आपनी जदि मन करें जे हमें उमुक तमुक के दिए कोनो काज हासिल करे नेब बिना पारिश्रमिके किन्तु ना पारबेन ना ठके जाबेन आपने एक से बिना पारिश्रमिके बिना स्वार्थे करबेन आमि जेटा सिंह राशि सिंह लग्नेर क्षेत्रे बोलबो बुकेर दिके डायकप प्रथम बोलो बुकेर दिके समस्या पायेर दिक थेके समस्या मुखेर दिक थेके समस्या ब्लाड सार्कुलेशन समस्या ब्लाड माने रक्त रक्त दूषित रोग खूब सावधान थाकुन गाड़ी जगार समस्या सावधान थाकुन पारले इमिडिएटलि केतु जो द्वितीय रोचे जेहेतु आपनार बृहस्पति दृष्टि करबे दिते मानछि भाव थाकछे बृहस्पतिर नवम दशम भावे मानछि कर्म जायगा थेके चतुर्थ दृष्टि करबे आबार दृष्टि करे चतुर्थ दृष्टि करे बृहस्पति सेई क्षेत्रे किछुटा साड़े दिते किछुटा निरामय हलेओ किन्तु राहु एवं शनि जेहेतु आपनार चतुर्थ दृष्टि करछे आपनार भूलेर दोषे आपनि किन्तु पथ किन्तु आलगा करे फेलछेन ब्रिज किन्तु आपनि भांगछेन निजेर दोषे सन्तानेर दुश्चिंता बृद्धि करबे सन्तानेर दुश्चिंता बृद्धि करबे सन्तानेर कार्य जन्ये सन्तान एमन करे कर्म करबे तार जन्य आपनाके दुःख प्रकाश करते हबे आपनाके अवमान होते हबे एबार आपनाके कथा शुनते हबे से बच्चा ऐले हक बड़ो हक छोटो हक जा हक ना सन्तान जन्य आपनाके दुश्चिंता किन्तु भोग करते हबे सिंह राशि सिंह लग्नेर क्षेत्रे लोने जर्जरित हवा समय प्रचुर थाकबे लोने जर्जरित हवार जायगा
সন্তানের জন্য প্রচুর কিছু করবেন, সন্তান দিক থেকে মেয়ে হোক ছেলে হোক পিতা হোক বা ইয়ে হোক প্রচুর করবেন, সন্তান দিক থেকে কিন্তু নাম পাবেন না, উল্টে বদনাম আপনাকে ভাগিদার করবে মে মাসে, সাবধান হয়ে যান। পারলে ইমিডিয়েটলি প্রতিকার প্রতিবেদন করিয়ে কোনো জন্মচার দেখিয়ে নিয়ে প্রতিকার প্রতিবেদন করান। অষ্টমস্থ রাহু গাইনোজকাল সমস্যা, শুক্রযুক্ত রাহু শারীরিক কথাটা শুনতে বাজে, শারীরিক সুখের জন্যে শারীরিক সুখ আপনি ভোগ করতে পারছেন না, তার সুখের জন্যে আমি যদি ওয়াইফ হন হাজব্যান্ড আমার থেকে সুখ ভোগ করতে পারবে না, আমি যদি হাজব্যান্ড হন ওয়াইফের থেকে সুখ ভোগ করতে পারবে না, তার থেকে আপনাকে দাম্পত্য কলহ সৃষ্টি করবে। এটা কিন্তু 200%। কিন্তু যদি নতুন বিয়ে করে থাকেন সাবধান হয়ে যান, ইমিডিয়েটলি ডাক্তার দেখান। এবার আসবো হচ্ছে ব্যবসা নিয়ে, ব্যবসার ক্ষেত্রে বলবো খুব ভালো সুফল আপনি পাবেন না। সপ্তমস্থ শনি মঙ্গল যুক্ত, চতুর্থ গতি যুক্ত, চতুর্থ হবে রাহু দৃষ্টি শনি দৃষ্টি, ভালো ফল দেবে না। লোকের থেকে বদনাম, হয়তো কোনো কর্মকারী করে দিলেন, যে কোনো এনি কর্মকার থেকে আপনাকে কড়া শুনতে হবে, বিশেষ করে ইলেকট্রিক্যাল জায়গা, ইলেকট্রিক্যাল জায়গা যারা কর্ম করে তাদের সাবধান থাকতে বলছি, অ্যাকশনলি যোগ রয়েছে। সপ্তমস্থ রাহু মঙ্গল যে কানেকশন রয়েছে লগ্নে দৃষ্টি করছে, ইলেকট্রিক্যাল যারা কাজ করেন তারা খুব সাবধান হয়ে কাজ করবেন, যারা অগ্নির কাজ করেন খুব সাবধান হয়ে কাজ করবেন, যারা গ্যাসে রান্না বান্না করেন খুব সাবধান হয়ে কাজ করবেন, অগ্নিদগ্ধ হওয়ার জায়গা কিন্তু খুব থাকছে, খুব সাবধান। রাহু দৃষ্টি করছে, দ্বাদশ দৃষ্টি করছে রাহু, আপনাকে কিছু কিছু এমন এমন কাজ আপনি করে ফেলবেন সে কাজের জন্য কিন্তু ভুগতে হবে কিন্তু আপনাকেই, আপনি গোড়ায় জল দেননি ডগায় জল দিচ্ছেন, মে মাসে কিন্তু আপনি কিছু সে বিয়েটা ভালো বুঝতে পারবেন। আপনি করে যে ভরসা যদি করে ভরসায় কিন্তু আপনি কিন্তু ঘি ঢেলে দেবেন। প্রথমে একটা কথাই বলবো, যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টের ক্ষেত্রে বলে বিদ্যাস্থানে ভালো জায়গা রয়েছে, যারা সন্তান হতে বাধা তাদের সন্তান প্রাপ্তি হবে, যারা পিতা হয়েছেন সন্তানের দুশ্চিন্তা, যারা মাতা হয়েছে সন্তানের দুশ্চিন্তা, সন্তানের টেনশান, সন্তানের জন্য কথা কথা আপনাকে শুনতে হবে। একটা বারবার বলে দেবো, যাদের মুখ নিয়ে সমস্যা, মুখে নিয়ে সমস্যা, মুখে ঘা হয়ে যাওয়া, মুখমণ্ডলীতে কোনো ব্রেনের সমস্যা হওয়া, চোখের সমস্যা হওয়া, নাকের সমস্যা হওয়া, ইএনটির সমস্যা হওয়া, ডাক্তারের শরণাপন্ন ইমিডিয়েটলি হন। আর যদি কোনোরকম চর্মরোগ হয়ে থাকে, স্কিন ডিসিজ হয়ে থাকে, রক্তজনিত কোনো কোনো রোগ যদি হয়ে থাকে ইমিডিয়েটলি ডাক্তার দেখান। যদি না ঠিক হয় তখন জ্যোতিষীর পরামর্শ নিন, আগে জ্যোতিষীর পরামর্শের কথা বলবো না। এই প্রতিকার কিন্তু আপনাকে করতে হবে, প্রতিকার যদি না করেন তাহলে কিন্তু আপনাকে রোগ নিয়ে কিন্তু দীর্ঘস্থায়ী কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কেন ভোগ করতে হবে? রাহু যতক্ষণ না অষ্টম ভাব থেকে সপ্তম আসবে ভুগতে হবে আপনাকে, আপনার টেনশনের শেষ নেই বর্তমান যুগে, এখন যে মে মাস থেকে টেনশনের শেষ থাকবে না, আপনার রোগ বৃদ্ধি করবে, চর্মরোগ স্কিন ডিসিজ সব দিক থেকে সাবধান থাকতে হবে আপনাকে। পারলে ইমিডিয়েটলি কোন জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে রোগ নিরাময় করার চেষ্টা করুন, যদি সুখে থাকতে হয় শান্তি থাকতে হয়। কর্ম যারা করছেন, যা যারা চাকরি যারা করছেন, সঙ্গে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতির জায়গা দেখা যাচ্ছে। যারা স্কুল টিচার বিদ্যা পড়াচ্ছেন, স্টুডেন্ট পড়াচ্ছেন, বিদ্যা বিক্রি করে যারা খাচ্ছেন, মানে প্রাইভেট টুটে যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। যারা হার্ড ওয়ার্কিং, মন দিয়ে শুনবেন, ইলেকট্রিক্যাল না, হার্ড ওয়ার্কিং যারা ব্যবসা করছেন, বাড়িঘর তৈরি করছেন, তারপরে ধরুন আপনি ওই লোহা লক্ষ্য করে লট পাথর খোয়া বিক্রি করে তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা ইলেকট্রিক্যাল জায়গায় আছেন সাবধানে কাজ করবেন, যারা এসি লাগাচ্ছেন তারা কিন্তু ওপর থেকে উত্তর থেকে পতন হওয়ার জায়গা রয়েছে, পারলে নিজেকে সেফটি করে এসি লাগানোর চেষ্টা করুন। অগ্নি যারা রেস্টুরেন্টে কাজ করুন তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু সাবধানে কাজ করুন। এগুলো বক্তব্য আমার, আর বিষয় জানতে গেলে টোটাল জন্ম চার্ট ডেট অফ বার্থ দিয়ে দেখতে হবে, তবেই বলা সম্ভব আপনার ক্ষেত্রে লাইফে কী ঘটতে চলছে, মে মাসটা কেমন দেবে। এটা হচ্ছে ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু কাউরির নিজস্ব ব্যক্তিগত জন্মচাঁদ নয়, বারবার বলছি, এখনও বলছি, বারংবার বলে যাবো, এটা ট্রানজিট বা গোচর ফল, এটা কাউরির জন্মচাঁদ দেখা যাচ্ছে জন্মচাঁদ নয়। আর বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। আর আগামী শনিবার মানে 20 এপ্রিল থাকবো তারাপীঠে মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রসঙ্গিত করা হবে, যে কোনো লিগাল আনলিগাল কাজ নয়,
আপনার ওয়াইফ চলে গেছে অন্য পুরুষ হতে তাকে ফিরিয়ে আনা, আপনার হাজবেন্ড চলে গেছে তাকে ফিরিয়ে আনা, আপনার সন্তান অবধে তাকে ফিরিয়ে আনা, সন্তান ডিংস করছে তাকে ফিরে ঠিক করা, আপনার সন্তানকে মাধ্য করে তাতে ঠিক করা, সেগুলো ব্যবসায় মন্দা সব ঠিক করে দেওয়া সম্ভব, কিন্তু আনলিগাল কাজে নয়। লিগাল কাজে আসুন, আমি অবশ্যই আপনার পাশে আছি, ছিলাম থাকবো। জয় মাতারা, জয় গুরু বামদেব।